ওয়েলকাম ব্যাক। গত ভিডিওতে আমরা মেকানিক্যাল কিবোর্ডের হার্ট অর্থাৎ লিনিয়ার, ট্যাকটাইল এবং ক্লিকি সুইচ নিয়ে কথা বলেছি। সুইচ ঠিক করে দেয় তোমার কি প্রেসের ফিল এবং সাউন্ড কেমন হবে, কিন্তু তোমার আঙুল তো সুইচকে টাচ করে না, টাচ করে এর উপরের অংশটিকে, দ্য কি ক্যাপ। আর এই কি ক্যাপগুলো তোমার টাইপিং এক্সপিরিয়েন্স এবং কমফোর্টের উপর হিউজ একটা ইম্প্যাক্ট ফেলে। আজ আমরা কি ক্যাপের দুটো ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট নিয়ে কথা বলব, এর ম্যাটেরিয়াল এবং এর প্রোফাইল। প্রথমে আসি ম্যাটেরিয়ালের কথায়। কি ক্যাপগুলো মূলত দুই ধরনের হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি হয়, এবিএস এবং পিবিটি। এবিএস হলো সবচেয়ে কমন এবং অ্যাফোর্ডেবল অপশন। এর সারফেস বেশ স্মুথ হয়, কিন্তু এর একটা ড্রব্যাক হলো দীর্ঘ সময় ব্যবহারের পর আঙুলের ন্যাচারাল অয়েলের কারণে এর উপর একটা শাইনি লুক চলে আসতে পারে। অন্যদিকে পিবিটি হলো একটু প্রিমিয়াম এবং আরও ডিউরেবল ম্যাটেরিয়াল। এর সারফেসে একটা লাইট টেক্সচার থাকে যা শাইনকে রেজিস্ট করে। পিবিটি কিক্যাপগুলো এবিএস এর চেয়ে একটু ডিপার সাউন্ড প্রডিউস করে, যা অনেক এনথুজিয়াস্টদের কাছে বেশি স্যাটিসফাইং মনে হয়। এখন আসি প্রোফাইলের কথায়। কিক্যাপ প্রোফাইল মানে হলো কিবোর্ডের উপর কিগুলোর ফিজিক্যাল শেপ এবং হাইট। সবচেয়ে কমন প্রোফাইলগুলোর মধ্যে তিনটি হলো ওইএম, চেরি এবং এসএ। ওইএম প্রোফাইল হলো স্ট্যান্ডার্ড মিডিয়াম হাইট প্রোফাইল, যা তুমি বেশিরভাগ প্রি বিল্ড কিবোর্ডে পাবে। এর প্রত্যেকটারও আর্গোনমিক্যালি স্কাল্পটেড করা, যা তোমার আঙুলের জন্য ভেরি কমফোর্টেবল এবং ফ্যামিলিয়ার ফিল দেয়। চেরি প্রোফাইল দেখতে ওইএম এর মতোই, কিন্তু এর হাইট কিছুটা কম। এই লো প্রোফাইলের কারণে অনেকেই মনে করেন যে চেরি প্রোফাইলে আঙুল এক কি থেকে অন্য কিতে আরও দ্রুত মুভ করতে পারে। এটা টাইপিস্ট এবং গেমার উভয়ের কাছেই খুব পপুলার। এবং সবশেষে এসএ প্রোফাইল। এটি হলো একটা হাই প্রোফাইল, হাইলি স্কাল্পটেড কিক্যাপ, যার টপটা স্ফেরিক্যাল বা গোলাকার। এটা তোমার কিবোর্ডকে একটা রেট্রো টাইপরাইটারের মতো লুক দেয় এবং এ ভেরি ইউনিক ডিপ সাউন্ড প্রডিউস করে। এর হাইটের কারণে এটাতে অভ্যস্ত হতে কিছুটা সময়ও লাগতে পারে। সো দ্য কি টেকঅ্যাওয়ে ইজ সিম্পল। ম্যাটেরিয়াল তোমার কিক্যাপের ডিউরেবিলিটি ঠিক করে, আর প্রোফাইল ঠিক করে দেয় তোমার টাইপিংয়ের ফিজিক্যাল ফিল এবং কমফর্ট। এই লেসনের সাথে আমাদের হার্ডওয়্যারের ডিপ ডাইভ শেষ হলো। তুমি এখন জানো কোন লেআউট তোমার কাজের জন্য সেরা, কিভাবে টাচ টাইপিং মাস্টার করতে হয় এবং কোন হার্ডওয়্যার তোমার এক্সপিরিয়েন্সকে ইমপ্রুভ করতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এইসব নলেজ ব্যবহার করে তোমার কি আসলে কোয়ার্টি ছেড়ে নতুন কোনো লেআউটে সুইচ করা উচিত? আমাদের পরের এবং শেষ লেসনে আমরা ঠিক এই ডিসিশনটা নিতেই তোমাকে সাহায্য করব। দেখা হবে সেখানে।